কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি ভীষণ তাড়াতাড়িতে আছি, জলদিতে আছি, কারণ আজকে হলো সোমবার আর আজকে হলো 9th মে, মানে রবীন্দ্র জয়ন্তী। তো অরি দেখো রেডি হয়ে গেছে, পাঞ্জাবি আর ধুতি নয় পাজামা পরে। অরিকে স্কুলের গাড়ি এখনই চলে আসবে, স্কুলে আছে সেলিব্রেশন রবীন্দ্র জয়ন্তী, তো সেই কারণে অরি গান গাইবে। তো রেডি হয়ে গেছে আর এখন তাড়াতাড়ি করে অল্প একটু খাবার খাইয়ে দিচ্ছি, খেয়ে দিয়ে অরি চলে যাবে স্কুলে। তো সেই জন্য সকাল থেকে খুব তাড়াহুড়ো লেগেছে আমার। অরিকের বাবা বেরিয়ে গেল কাজে। তো এই হলো সকালের সমাচার। আর আজকের দিনটা আমাদের জন্য খুব একটা সুখকর নয়, কারণ আগের বছর এই দিনে আমার পিসামশাই আর কি মারা গেছিলেন কোভিডে। তো আগের বছরটা মানে এই সময়টা খুব খারাপ গেছে আমাদের, খুব খারাপ। আমার শাশুড়িও ভীষণ অসুস্থ ছিলেন, তার দুদিন পরেই শাশুড়িও মারা যান। তো সেই কারণে খুব মানে খারাপ দিন গেছে। তো সেই কথাই সকাল থেকে আমি আর বোন আলোচনা করছিলাম। এই দেখছি প্রচণ্ড গরম। আর সকাল থেকে আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দুপুরবেলা আর দু একটা আইটেম করব, মানে ডালটা সেদ্ধ করা বাকি রয়েছে আর মাছ ভাজবো। আর বাকি যা রান্না সমস্ত কিছু হয়ে গেছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন অরিককে তাড়াতাড়ি স্কুলের জন্য রেডি করে দিই, নাহলে ওর আবার গাড়ি চলে আসবে। চটপট অরিক খেয়ে নাও তাড়াতাড়ি। বন্ধুরা সকালবেলা সমস্ত রকম কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আরেকটা সাইকেলে বসেছে, না ওটা চেন করে গেছে, ঠিক করতে হবে। তো ওইটা পড়াশোনা করছিল আর একটা গেছে স্কুলে। তোমরা তো দেখলেই তখন। আর আমি আজকেও কাজের দিদি আসবে না, কারণ কাজের দিদির বলেই গেছে দুদিন কামাই করবে। তো আজকে সমস্ত কাজ করলাম, কি কি কাজ করলাম তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন আমি আর বোন 9:45 বেজে গেছে এখন। তো আমি আর বোন ব্রেকফাস্ট করে নেব। আর ব্রেকফাস্টে কি করব তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ভাজা হলো আমার সব থেকে অপছন্দের জিনিস। তোমার ঘিয়ের গন্ধটা এত সুন্দর যে মনে হচ্ছে খাই, কিন্তু খাবো না, কারণ আলু ভাজা দেখলে আমার গা গোলায়। আমার ছেলের জন্য আলু ভাজতে এমন হয়ে গেছে যে আমার আলু ভাজা এখন মানে দেখলেই আমার গা গোলায়, একদম ভাল লাগে না। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি কাজ কমপ্লিট করে ফেলেছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর খাওয়া দাওয়া শেষে একটু মুড়ি খেয়ে নেবো এখন। আর দেখো খেতে খেতে কি হয়েছে, খেতে বসেছি আর বাইরে তাকিয়েছি, দেখছি কি বৃষ্টি শুরু হয়ে গেছে।
এখন ওয়েদার ফোরকাস্টে বলা হয়েছিল যে ঘূর্ণিঝড়ের প্রভাবে নিম্নচাপ হবে, মনে হয় সেটাই শুরু হয়ে গেছে। দেখো আকাশে দেখাচ্ছি, তারা ব্যাক ক্যামেরা করে দেখো, আকাশে ঘন ঘটা ছেয়ে গেছে এবং কালো মেঘে আকারে ভরে গেছে। শুরু হয়ে গেছে বৃষ্টি। তো জামা কাপড় সব ঢুকালাম, আবার এই যে জোরে নেমেছে বৃষ্টিটা, জোরে শুরু হয়েছে। শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ? দেখো জোরে বৃষ্টি নেমেছে। আরো জোরে নেমেছে। খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখো ভাল লাগছে। সকাল থেকে যা গরম ছিল না, মানে বৃষ্টিটা যদি না হতো শরীর আরো খারাপ লাগতো। আমার তো ঘুম থেকে উঠেই শরীরটা খারাপ লাগছিল। আমরা দুজনে খেতে বসেছি, আমি আর বোন। তা দেখি বাইরে তখন ছিটা ফোটা পড়ছিল। আমার আমগুলো কাটা রোদে দেওয়া ছিল, আমের মধ্যে 2-1 ফোঁটা পড়েছে। আম আনলাম, তারপরে শুকনো জামা কাপড়গুলো এখানে ছিল। রাত্রিবেলা আমি সকালে একটুখানি রোদে ভাবলাম যে শুকনো হয়ে গেলে পড়তে সুবিধা হবে, তাই জাস্ট বাইরে দিয়েছি। ওগুলো খাওয়া নেই, এক হাতে থালা এক হাতে জামা কাপড় আনছি, এইভাবে করেছি। করে জামা কাপড়টা কোনো রকমে এনেছি ঘরে, আর জুতোগুলো বাইরে ছিল, জুতো ঢোকালাম। দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, ধোয়া ধোয়া হয়ে গেছে চারিদিকটা। জুতোগুলো বাইরে ছিল, ভিজে যাবে, জুতো ঢোকালাম। ঠাকুরের বাসন মাজা ছিল, সেগুলো ঢুকিয়ে দিলাম। আর আমার মোটামুটি কাজবাজ কমপ্লিট। কাজের দিদি যেহেতু আসবে না, তো সমস্ত কাজ আগেই করে নিয়েছে। উঠান ফুটান সমস্ত ধোয়ানো হয়ে গেছে। সকালবেলা এঁটো বাসন মাজা হয়ে গেছে, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। শুধু বাকি ছিল ফুলটা তোলা। তো এখন ফুলটা পারলাম না তুলতে। আর এই দেখো বোন এই যে জামা কাপড়গুলো সব এখানে মেলে দিয়েছে। ফুলটা তুলতে পারলাম না, বৃষ্টিটা নেমে গেলো। ভেবেছিলাম খেয়ে খাওয়া দাওয়ার পরে ফুলটা তুলবো। যাকে জামা কাপড় ছেড়ে বাসি জামা কাপড় চলে এসেছি। আর এখন বসে বসে বৃষ্টিটা এনজয় করব। এই জানলার ধারে, জানলাটা বন্ধ করবো না, জানলাটা খোলাই রাখবো। একটু ছাট আসছে হালকা হালকা, খুব ভালো লাগছে। আর একটু পরে ভাবছি 1 কাপ চা করবো, 2 কাপ তু আর আমি খাবো চা। তো এত গরম ছিল এই কদিন, তারপরে যে এই বৃষ্টিটা হচ্ছে, এটা সত্যি মানে চোখের আরাম, মনের আরাম, শরীরের আরাম, সব দিক থেকে আরাম। আর অরিকের প্রায় 10:30 বাজতে চলেছে, তো অরিকের চলে আসার সময় হয়ে গেছে। অরিকে 10:30টায় ছুটি আজকে, রবীন্দ্র জয়ন্তীতে গান করবে হারে রে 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 রে। তো ভেবেছিলাম আমরাও একটু সন্ধ্যাবেলা সেলিব্রেশন করব রবীন্দ্র জয়ন্তী, দেখি যদি পারি তো করব। দেখা যাক, বোনের শরীরটা আবার খুব একটা ভালো না। তো চলো এখন জানলায় বসে বসে বৃষ্টিটা এনজয় করি। দেখো অরিক স্কুল থেকে চলে এসেছে। গান হয়েছে? কিরকম হলো গান? আর তো বৃষ্টি হবে আর একটু চা হবে না, তা কি হয়? তো সেই কারণে একটু চা বসিয়েছি। আর দেখো চুলটুলের অবস্থা পুরো উস্কো খুস্কো হয়ে গেছে। এখন খেয়ে নেবো একটুখানি চা, তারপরে অরিক চলে এসেছে, অরিককে স্নান করাতে হবে। আর বৃষ্টি একবার কমছে একবার আবার হচ্ছে, একবার কমছে আবার হচ্ছে, এরকম ভাবেই চলছে বৃষ্টি। তো দেখো আমার গরমা গরম চা রেডি হয়ে গেছে। চায়ের মধ্যে ভর্তি ভর্তি করে কফি দিয়ে দিয়েছে, হয়ে যাবে চা আর কফি একসাথে।
অনেকটা বনমিটার মতো দেখতে। কোনটা খাবি একটু? দিয়ে তারপরে এটার মধ্যে জল ভরে নিয়ে আসি, দাঁড়া, যাতে চিকচিক করতে হবে। বাইরে রেখে দিই বৃষ্টির জল। কি বুদ্ধি মাথায়, বাহ অসাধারণ। মমতাদির মতো কাজে লাগাবো, বৃষ্টির জলকে সংরক্ষণ করতে এখানে নাকি বৃষ্টির জল ভরবে, বৃষ্টির জল ভরে নাকি, জল ভরলে ভরে 50 বার আসা হয়ে যেত না। মমতা ব্যানার্জির মতো নাকি বৃষ্টির জল সংরক্ষণ হচ্ছে। এখানে সবাই দেখুন বৃষ্টির জল কিভাবে সংগ্রহ করে গাছ লাগানোর কাজে ইউজ করা হচ্ছে। এই যে পাগল ছেলে আর তার পাগল মা, মা অবুঝের মতো কাজ করে, ছেলেও লাফায়। এই যে ছেলে কিছু জানে না, দেখুন দেখুন, এই যে বৃষ্টির জল ভরতে ব্যস্ত আমার দিদি, আপনাদের প্রিয় ঋতু। ওয়াও দিদি, হাফ বোতল ভরে গেল তো রে, তুই কি বাহ অসাধারণ। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নামটা উঠাতেই হবে ঘর। মমতাদি ছাত্রী আমি। ও ওয়াও, রাজনীতি হচ্ছে না ব্লগ হচ্ছে বোঝা যাচ্ছে না। কেউ ধরে রবীন্দ্র জয়ন্তী থেকে এসে গাছ লাগাতে বসে গেছে। আর এই যে মা জল একটা ভরে আনতেই পারলো না, সে ওখানে বসিয়ে দিল। এই জল এখন 5 মিনিটে ভরবে কি? এক বাবা অনেকটা ভরেছে, দেখুন দেখুন অনেকটা ভরে গেছে। আমি আজকে মোদিজির কাছে নাম পাঠাবো, জল ইউজ করে ছেলেকে গাছ লাগাতে দাও। বাবা বৃষ্টির জল সংরক্ষণ, কি ভালো। চাও খাওয়া হয়ে গেল ওর, যেতে যা যা আছে সব ঢেলে দে। তবে আমাদের অরি খুব ভালো ছেলে, সে স্কুল থেকে এসেই একটা প্রোডাক্টিভ কাজ করছে। আর মাটি দিবি না, এবার এইগুলো ভর। দুটো শসার দানা দিবি আর দুটো ক্যাপসিকামের দানা দিবি, ঠিক আছে? যা করিকের হাতে লাগানো গাছে শসা আমরা খেতে পারবো। দেখি এটা কতটা ভরেছে। যাচ্ছে যাচ্ছে মমতাদির ছাত্রী যাচ্ছে দেখতে, গেছে গেছে। তো এখন বাজে 12টা বাজে 10 মিনিট, বা বৃষ্টি ঝমঝম করে হয়ে চলেছে। আর তারই মধ্যে তুয়া অর্ডার করেছি মোমো। তো সুইগিতে অর্ডার করেছিল, এখন বাও মোমো থেকে মোমো দিয়ে গেছে। এখন যা অবস্থা বাইরে বেরোনো, বুঝতে পারছি না কি হবে। আমরা বললাম যে কিছু খেতে ইচ্ছা করছে, তো তুয়া বললো যে তাহলে অর্ডার করি। এখন বাও মোমো থেকে মোমো অর্ডার করা হচ্ছে, আমরা সবাই মিলে একটু মোমো এনজয় করবো বৃষ্টির মধ্যে, গরমা গরম মোমো। তো চলো তোমাদের দেখাই। এই দেখো মোমো, একদম কম্বো প্যাক অর্ডার করেছি আমরা। এখানে আছে মোমোর চাটনি, আর এখানে আছে ওয়াও, এটা নিচে রাখ, হ্যাঁ এগুলো নিচে রাখ। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো অরিকের কি আনন্দ। আমার মোবাইলটা নাও, আমি বেশি এইটা খাবো। তো মাসি এখন সাজিয়ে নিচ্ছে খাবার আগে। খাবো না। ও এটা সরাচ্ছে কে বারবার? শোনক, এখন ফটো সেশন চলবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তো এখন মোমো ওপেন করছে তুয়া। আমি মোমো। ওয়াও, চাটনি ঢাল, চাটনি চাটনি। চাটনি সস্তা। যা তোর অনির্বাণ, একটার মধ্যে না তুলে দে সব কটা, আর একটার থেকে দুটো অনির্বাণদার জন্য রেখে দে। তো হবে চাটনিতে লাগাতে হবে। খা খা খা। দেখো আমিও নিচ্ছি, সসে লাগাচ্ছি। মানে তোর বৃষ্টির মধ্যে এরকম ওয়াও মোমোর মোমো মানে অসাধারণ। অরিকো খাচ্ছে, অরিক খাও। গরম কথা হবে না, বৃষ্টি বাইরে
ঘরেতে মোমো, বাড়িতে এসে দিয়ে যাচ্ছে লোক, গরম গরম আবার তার তাই সাথে না? আবার ডিসকাউন্ট। তো মোমোর প্যাকেট মোটামুটি ফাঁকা। ওখানে অরিকের বাবার জন্য 2টো মোমো রেখে দেওয়া রয়েছে। আর এখানে দেখো কেমন। এখন আমরা খাবো মোবার্গ। এটা একটু ছুরি নিয়ে এলে ভালো হতো। হ্যাঁ, একটা দিয়ে ছুরিতে নিয়ে কাটছি। আজকে এখন প্রায় 1:30টা। তো লাঞ্চ করতে যাব। তো লাঞ্চ করার আগে পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। অরিককে স্নান করানো হয়ে গেছে। বাইরে বৃষ্টি এখনো পড়ছে। তো লাঞ্চ করার আগে কালকে যেহেতু তুয়ার শরীরটা ভালো ছিল না, জ্বর ছিল, তো সেই কারণে এখন করব শিউলি ফুলের পাতার বড়া। তো বাইরে গেছিলাম গাছে, সেখান থেকে এই দেখো এই যে শিউলি ফুলের পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। শুধু কচি কচি একদম আমার গাছের। তো শুধু শিউলি ফুলের পাতার মধ্যে দেব না, গেছিলাম বাগানে, তো গিয়ে দেখি কুমড়ো পাতাগুলোও বেশ সুন্দর হয়েছে। তার সাথে দেব কুমড়ো পাতা, আর এই একটা ফুলও পেয়েছি। তো কুমড়ো ফুলের বড়াটা আলাদা করব, আর শিউলি পাতা কুমড়ো পাতা মিক্স করে বড়া বানাবো। তো এখন পাতাগুলো কুচি কুচি করে ছিঁড়ে নেব আগে। এই পাতাগুলো এইভাবে করে এই বর্ষার দিনে বা জ্বর টর হলে মুখের রুচি খুব ভালোভাবে মানে আসে, মুখের রুচি চলে গেলে ভালোভাবে আসে এই পাতার বড়া খেলে, খুব ভালো। এই দাঁড়াগুলো না এরম ছাড়িয়ে নিয়ে নেব, আগাটা ছাড়িয়ে নিয়ে নেব, তারপরে একদম হাত দিয়ে জাস্ট এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো আর বেসন। শুধু শিউলি ফুলের পাতার বড়া খেলে আরো ভালো, কিন্তু বাচ্চা মানুষ তো, ওরা মুখে তেতো লাগবে প্রচন্ড, সেই জন্য তার সাথে কয়েকটা কুমড়ো পাতা মিক্সড আপ করে দিচ্ছি, তাহলে অতটা তেতো লাগবে না। আর কুমড়ো পাতা গাছের পাতা তো একদম কচি পাতা, এই দিলেই মিশে যাবে। বেশি কিন্তু বড়া হবে না, অল্প কটাই হবে। তো দেখো এর মধ্যে পাতাগুলোর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে নেব পরিমাণ মতো বেসন, হলুদ, কালো জিরা, চিনি, লবণ। তো এই দিয়ে এবার জল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তো এই যে বেসনের গোলা দিয়ে মাখানো হয়ে গেছে, আর এখানে একটা কুমড়ো ফুল, ওটাকে এই ভেতরের এটা ছাড়িয়ে, যেটাকে দানা আর ওই যে ভেতরে যেটা থাকে সেটা। তো লাঞ্চ আমার রেডি হয়ে গেছে, ভাজা আমার রেডি হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই একবার লাঞ্চে কি কি আজকে করেছি। এখানে আছে হলো গিয়ে ডাল, এই যে পাতলা না, বেশ ঘন করেই মুসুরির ডাল। আর এখানে আছে মাছের ঝোল, পটল আলু দিয়ে ধনে পাতা দিয়ে একদম জ্যান্ত মাছের ঝোল করেছি। আর এখানটায় আছে ওই যে সেই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আর এই যে আমার গরমা গরম বড়া রেডি একদম। আর এখানে আছে 2 পিস মাছ ভাজা, কারণ তুয়া আর সোনু মাছের ঝোল খাবে না, সেই কারণে ওদের জন্য ভাজা। আর এই যে এখানে আছে ভাত, এই যে থালাও রেডি করা হয়ে গেছে। আমি নুন নিয়ে নিয়েছি, ভাত হাঁড়ির ঢাকনার ভাতটা রেখেছি থালায়, এখন ভাত বেড়ে নিয়ে আমরা খেয়ে নেবো তাড়াতাড়ি করে। গুড ইভিনিং। আর এখন বাজে সন্ধে 7টা। আর দেখো রেডি হয়ে নিয়েছি একদম। তো কি করব বুঝতেই পারছো, যেহেতু আজকে রবীন্দ্রনাথের জন্মদিন, তো সেই কারণে আমরা একটু ঘরোয়াভাবে রবীন্দ্র জয়ন্তী পালন করব। তো দেখো আমি এই শাড়িটা পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। এই যে বোনও রেডি, আর ছেলে এই যে ধুতি পাঞ্জাবি যেটা সকালে পরে স্কুলে গেছিলো ওটা পরেই রেডি হয়ে গেছে। আর এই যে রবি ঠাকুরকে দেখো আমরা এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এই ছবিটা আমার ঘরেই টাঙানো থাকতো, তো সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এখন আমরা ছোট্ট খাট্টোভাবে আমাদের মতো করে ঘরের মধ্যেই পালন করব রবীন্দ্র জয়ন্তী। তো এই ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, সকাল থেকে করছি, তো সেই কারণে এই ভিডিওটার মধ্যে রবীন্দ্র জয়ন্তী যে আমরা ছোট করে উদযাপন করছি সেটা আর আমি সেটা আর আমি এডিট করে এর মধ্যে দেব না।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আমরা যে রবীন্দ্র জয়ন্তীর ছোট্টখাট্ট যে অনুষ্ঠানটা করছি সেটা নেক্সট ভিডিওতে আমি পোস্ট করব, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আবার আমাদের রবীন্দ্র জয়ন্তী উদযাপন তোমরা দেখতে পাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর তো বাই বাই, আর নেক্সট ভিডিওটা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই বাই, বাই বাই করে দাও সবাই।